It's time to express our heartfelt gratitude to you for your happy moment. I'm sure all of us present here for a long, long time to come. Ladies and gentlemen, the lighting of the lamp ceremony and to the stage. Managing Director PC Chauha. Oh, she's already there on the dais to deal the honors. Now, may I please request. Happy to the face of the festival, Rituponna Shinmuntu. The stage, please. She has come all the way from. And last but not the least, Orindam on the stage, please. And finally, DJ. Thank you. Again, a very, very famous name, heavyweight of Bohima Chaudhary of Bollywood. How difficult was the journey? It's always difficult. Offers us so much of nature. And I think we were talking about as a face of cinema, as a face of this event, I think here we'll definitely ask you to come here and shoot because we have got some wonderful pieces together in hills and everything. So rather than going out somewhere out there, please come here so that places to shoot. So please come and make this place another, you know, horizon of making of cinema. Thank you so much. That includes the Pradhan Din Ami. আপনাদের সবার সাথে সেই অভিজ্ঞতা ভাগ করে নিতে পারছি এটা আমার স্টাগারিং আনবিলিভেবল আউট অফ 3423 বক্স অফিস ইজ দ্য বুকে ইজ বিং প্রেজেন্টেড টু মিস্টার রেডি কাপুর ইন দ্য চেয়ারম্যান গ্লোবাল সিনেমা ফেস্টিভাল ইটস এ মার্ক অফ आवर রেসপেক্ট সো মাচ স্যার থ্যাঙ্ক ইউ সো মাচ ফর টেকিং দ্য ট্রাভেল টু কাম অল দ্য ওয়ে ফ্রম মুম্বাই বিহাফ অফ দ্য ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়া The Chairman Global Cinema Festival, Sri T.P. Agarwal and Mr. Firdaus Hassan, President. অভিনয় দিয়ে তিনি আপনাদের মনোরঞ্জন করে এসেছেন এবং করে আসছেন বছরের পর বছর আপনারা একটা জোরে হাততালি দিয়ে ধন্যবাদ আমরা জানাই স্বস্তিকা ইটস সাচ এ প্লেজার টু হ্যাভ ইউ স্বস্তিকা First of all, I must ask for a little forgiveness. I had an accident recently, so I've broken my knee. So sorry for the limp. Hope it gets well soon. I would like to thank Agarwal Saab, Film Federation of India,
the West Bengal, he just said that film should not be encouraged. He's a damn fool who said that. They should be encouraged, they are loved all over. They have a universal language and people all over the world love films. I'm very glad that world cinema is spreading in India. I hope there are more people like these people who bring world cinema to two-tier and three-tier cities of India, where we can educate the audience to see better films, which the world is making. I wish them well. Thank you. ফেস্টিভ্যালটা করা হয়েছে, এটাতে আমার ধারণা যে মানে সারা পৃথিবীর মানুষ এক জায়গায় হয়ে এই মানে বাংলাতে যে এত সুন্দর একটা জায়গা আছে সেটার ফিলটাও নিতে পারে। আহারে সিনেমাটা দেখানো হবে 12টার সময়, যেটা পরিচালক রঞ্জন ঘোষ, এবং এই সিনেমাটা সারা পৃথিবীতে বহু ফেস্টিভ্যালে গেছে। আমি জাস্ট মেলবোর্ন ফিল্ম ফেস্টিভ্যাল থেকে বেরিয়েছিলাম, ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল থেকে, তো সেখানে শাহরুখ খান, করণ জোহর মতো সব আহারে অলরেডি বেশ নাম করেছে। আমি আশা করবো সবাই মিলে যদি আপনারা আমাদের ছবি দেখতে আসেন আমি খুব আনন্দ পাবো। এবং 39-40টা ছবি এখানে দেখানো হচ্ছে, 36টা ফর্মুল এবং 22টা ল্যাঙ্গুয়েজ, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়া এবং চেম্বার্স যারা এই মানে আমাদের এখানকার ট্যুরিজম গভর্নমেন্ট ট্যুরিজম তার যারা সাপোর্ট করেছেন, একটা ফিনিশ করলাম ছবি বাঁসুরি বলে, যেটাও এখানেই শুটিং হয়েছে জলপাইগুড়িতে, যেটা অনুরাগ কাশ্যপ আমার সাথে অভিনয় করেছেন এবং হরিবিশ্বনাথ ডিরেক্টর। এটা একটা হিন্দি ছবি, মানে এখানে আমার বলতে খুব ভালো লাগছে যে নর্থ বেঙ্গলে এটা হলো আনন্দের কথা, সেটা কারণ ওটা আমাদের খুব প্রিয় জায়গা, আমরা যদি সেখানে গিয়ে কাজ করতে পারি সেটা খুব ভালো। यस, वेब सीरीज अभी मैंने दो चार स्क्रिप्ट देखी हैं, कुछ अच्छा लगेगा तो ज़रूर करूँगी, बिकॉज मैं खुद इंटरनेट पे ही ज़्यादा सीरीज देखती हूँ आजकल, सो डेफिनेटली नहीं, मैं बीच बीच में आती हूँ चुपचाप और चुपचाप चली जाती हूँ, शोर नहीं मचाती, बट यहाँ अच्छा लगता है हमेशा, अपने सारे लोग मिलते हैं और अपनी सारी पुरानी जगह हैं और मुझे टी स्टेट्स के बीच में सुनसान जगह रहना अच्छा लगता है। फिल्म फेडरेशन ऑफ इंडिया ने ये जो इनिशिएटिव लिया है यहाँ पे ग्लोबल सिनेमा फेस्टिवल करने के लिए, इसमें क्या है, वर्ल्ड की
सिनेमा सारे थिएटर्स में दिखाएंगे और बहुत कम रुपयों में आप जाके टिकट खरीद सकते हैं. और जो वर्ल्ड का ऐसा सिनेमा है जो ऑब्वियसली कमर्शियली यहाँ रिलीज़ नहीं होता, वो सिनेमा आप देख सकते हैं. तो जितने भी फिल्म लवर्स हैं या फिर जो फिल्म के स्टूडेंट्स हैं या आगे जाके फिल्म में जाना चाहते हैं, चाहे वो एक्टर की तरह या डायरेक्टर या स्टोरी टेलर, बैकग्राउंड स्कोर, किसी भी तरह से सिनेमा से एसोसिएट होना चाहते हैं, उन लोगों के लिए ये फेस्टिवल्स बहुत मायने रखेगा. बिकॉज एक्सपोजर मिलेगा आपको वर्ल्ड सिनेमा में और आपको पता चलेगा कि इंटरनेशनल लेवल पर लोग किस तरह से सोच रहे हैं, क्या क्या आइडियाज सोच रहे हैं, कैसा ट्रीटमेंट हो रहा है. तो जो फिल्म लवर्स हैं और जो फिल्म के स्टूडेंट्स हैं, उन सबको इसका फ़ायदा उठाना चाहिए और थिएटर्स में जाके इस फेस्टिवल का फ़ायदा उठाना चाहिए और फिल्में देखनी ज़रूर चाहिए. मैं सबसे यही कहूँगी, प्लीज़ गो एंड वॉच दीज फिल्म्स एंड यू कैन रीड द रिव्यूज बिफोर यू गो. दे आर ब्यूटिफुल फिल्म्स एंड दे आर एट अ वेरी नॉमिनल रेट, सो यू विल एंजॉय वॉचिंग वर्ल्ड सिनेमा. थैंक यू. দেখুন, ফিল্ম প্রমোশন না, এটা সম্পূর্ণ নির্ভর করে, এটা সরকার এটাকে এক ধরনের উৎসাহ দিতে পারে, সরকার কিন্তু সরকার এটাকে এগিয়ে দিতে পারে, কিন্তু পুরোটাই নির্ভর করছে অন্তপ্রনার এবং প্রডিউসাররা তারা কীভাবে বিষয়টাকে দেখতে চাইছে. আমার মনে হয় যে বাংলা ছবির এখন একটা খুব সন্ধিক্ষণের মধ্যে দিয়ে যাচ্ছে. এই যে ডিজিটাল বা যে অ্যাপ জাতীয় ছবি, সেগুলো খুব রবরবা বাড়ছে. নেটফ্লিক্স বা অ্যামাজন এই ছবিগুলো বেশি হচ্ছে, ফলে কী হচ্ছে, ইন্ডিপেন্ডেন্ট অটোনমাস ছবির জন্ম বেশি হচ্ছে. তার ফলে এই যে একটা ছবির পেছনে শুধুমাত্র একটা কমার্শিয়াল অ্যাঙ্গেল, এইটা সরে যাচ্ছে ফলে. এবং সেখানে শিলিগুড়ি আমি মনে করি যে খুবই একটা উল্লেখযোগ্য, বিশেষত গোটা উত্তরবঙ্গ একটা উল্লেখযোগ্য জায়গা যেখানে এরকম ইন্ডিপেন্ডেন্ট অটোনমাস ছবি শ্যুট হতে পারে, যেখানে অ্যাপে সিরিজ শ্যুট হতে পারে, অন্য ধরনের ছবি শ্যুট হতে পারে. সেটার জন্যে আমার মনে হয় এটা খুবই জায়গা. এবং আমার মুখ্যমন্ত্রী, আমার পর্যটনমন্ত্রী, এরা তো খুবই এরা বিস্তার করাচ্ছেন, তো আমার মনে হয় এটা এটা খুব সন্ধিক্ষণ. এবং আগামী দিনে বাংলা ছবি, বাঙালি ছবি, যেখানে বাংলা নিজস্ব ধর্ম ধরা পড়ছে, যেখানে কোনো ওই কসমোপলিটন কালচার নয়, একটা মিক্সড মিশ্র সংস্কৃতির সংস্কৃতি নয়, এক ধরনের বাঙালি সংস্কৃতি ধরা পড়বে, সেই ধরনের ছবি বেশি জন্ম নেয়. যেমন ঝাড়খণ্ড শুধুমাত্র দেয়, এটা তো মহারাষ্ট্র গভর্নমেন্ট দেয় না, গুজরাত গভর্নমেন্ট দেয় না, শুধুমাত্র ঝাড়খণ্ড গভর্নমেন্ট দিচ্ছে. এবার সেটা গভর্নমেন্ট দেবে কি না, সেটা তো ট্যুরিজম ডিপার্টমেন্ট, এখানে মাননীয় মন্ত্রী আছেন, তিনি বলতে পারবেন. পলিসি ম্যাটার তাছাড়া. হ্যাঁ, এটা পলিসি ম্যাটার. দেখুন, আবার আমি বলি, ফিল্ম সিটি কখনো সরকার যে জমি দিতে পারে, সরকার পরিকাঠামোর ব্যাপারে নিশ্চয়তা দিতে পারে, কিন্তু আপনি ধরুন রামোজি ফিল্ম সিটি, সেটা কি অন্ধ্রপ্রদেশে সরকার করেছে, একজন ব্যক্তিগত উদ্যোগপতি করেছে? বোম্বের আরকেস ফিল্ম সিটি, সেটা কি মহারাষ্ট্রের সরকার করেছে? কখনো না, সেটা ওখানকার প্রডিউসাররা করেছেন. তা একটা ফিল্ম সিটি হবে কি না, আমরা চাই সবসময় ফিল্ম সিটি হোক. মুখ্যমন্ত্রী ফিল্ম সিটি, অনেকগুলো ফিল্ম সিটির পক্ষে তিনি জমি দিতে চাইছেন, তিনি পরিকাঠামো দিতে চাইছেন, তিনি সমস্ত সুযোগ সুবিধা দিতে চাইছেন. এখানকার যারা প্রযোজক বা এখানকার যারা বড় ব্যবসায়ী, তাদের ভাবতে হবে যে তারা মহারাষ্ট্র বা গুজরাট তাদের সঙ্গে প্রতিযোগিতা করে আমাদের এখানে ফিল্ম সিটি তারা দাঁড় করাতে পারবেন কিনা.